কি হচ্ছে রে? ক্যারাটে শিখাচ্ছে? কিরকম ক্যারাটে শিখাচ্ছে রে? মেরে শিখতেছে সব ক্যারাটে। আমরা এখন ওল্ড দীঘার দিকে যাচ্ছি। চল ওইদিকে তো মনে হয় নাকি? ওইদিকে তো মোমো মনে হয় নাকি? এটা ওল্ড দীঘার পার্ক। কোথায় রে? এই এটা দিয়ে তো ঢুকে যেতিস, এটা দিয়ে তো ঢুকে যাওয়া যায়। প্লেন মোমো এখানে 1 প্লেট অর্ডার দিই। প্লেন মোমো একটা প্লেট দিন, 1 প্লেট প্যাক করে দেবেন। এখানে বিলটা করে নিতে বলুন। এসে গেছে। এই দেখো ওই যে বং বাংলার লোকটা, আর এখানে একটা ঝর্ণা আছে। এখানে একটা ঝর্ণা আছে, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। দেখো বং বাংলা। সুন্দর লাগছে না ঝর্ণাটা? আর ওইদিকে দেখো সমুদ্র। এবার আমি ফিরে যাচ্ছি আবার মোমো দোকানে। এখানে এটা কিনে তুমি বাবার একটু পয়সা নিয়েছো না, আমি এটা কিনে বাবু দোকানে নিয়ে চলে আসবো।
কোথায় দেখলাম বলতে কানের যেটা দেখলাম এই দুটাতেই পাবি, এইটাতে পাবো না। জুতো পরে ঢোকা যায় তো? কেউ নেই এখানে? জুতো পরে ঢোকা যায়? এই দেখুন কানের দোকানে এসেছি, কানের কত রকম দেখেছেন, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর ঠাকুরের কি সুন্দর। এখানে আমার মেয়ে পছন্দ করছে কোনটা নেবে। দেখ কোনটা পছন্দ, ছোট ছোট এটা দেখ কি সুন্দর লাগছে না মাছের সঙ্গে। দেখ ওইটা বের করতে পার। এই দাদা একটু এটা দেখান। এগুলো কালার উঠবে না তো? ওই যে ডলফিনটা একটু দেখো। আর ওই রকম জিনিস নেই যেটা মানে এরকম মেরে দিলেই লেগে যাবে? হ্যাঁ সিস্টেমটা নেই। দেখ কেমন হয়েছে, ভালোই লাগছে। এটা কেমন দাম আছে? 260 টাকা। বাবা অনেক দাম বলছে বাবা। এইটা 260? ঠিক করে বলুন তাহলে নিবো, না নিবো না। 250 টাকা। হ্যাঁ ওটা কিনলে 60 টাকা। 260 টাকা অত্যধিক দাম। না না এই 100 টাকা খুব জোর হবে। এটা 260 এগুলো এমনি পাথর নয় না, যাই পাথর না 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 এত দামে নেবো না। 260 টাকা নেবো না, তাহলে 100 টাকা হলে ওটা নিতে। বিশাল দাম। কি রে দেখ না চল, 100-র মধ্যে কোনগুলো আসবে দেখান। কোনটাই হবে না, চল কিনতে হবে না, এত দাম দিয়ে কিনতে হবে। দেখ যদি নিবি তো নেই। এগুলো কেমন দাম আছে দাদা? 30 টাকা। আরেকটা হয় 20 টাকা হবে প্লেন কালারের মতো। না এগুলোই নিয়ে নে, তুই একটা নিয়ে নে। এটা নিয়েছিস? এই দোকানটা আপনার তো? তাহলে দেখছি আমি। আরেকটা দোকানে এলাম, ওই দোকানে যাই দাম বাবা রে বাবা। ছোটোর উপরে দেখ বলে 100 টাকার মধ্যে কি? 100 টাকার মধ্যে কিছু আসবে? মুক্ত টাপ হবে প্লেন। কোনগুলো দেখান? এইগুলো না না ওগুলো মুক্ত না। এ ডাকি দে ও মানে আরে বড় আনতে হবে না, তুই ওটা নে না, তারপর দেখি যেটা আনছে আমি দেখি কেমন কি। এইটার দাম কেমন আছে? এটা 30 কোরালের, এটা 50। এটাও ভালো ভালো জিনিস। এটা কোরাল না, এটা সামুদ্রিক, কালা ফেরোমনে নষ্ট হবে না। আচ্ছা দাম চলে এমজি মাল। নে এগুলো নে, তাহলে নিয়ে নে একটা, এক জোড়া নিয়ে নে। এইটা নেব না এইটা নেব? কোনটা? এটা মামের আপনি। আচ্ছা না এটা কত করে বললেন দাম? 50, এটা 30। তাহলে দুটোই দিন না, এটা একটা দিন এটা একটা দিন। এটা কোনটা পছন্দ হচ্ছে না? তাহলে এই কোরাল কিছুদিন ব্যবহার করে সোনার উপর দিয়ে করতে পারো, আর একটা জিনিস করতে পারো যখন তাহলে তো এর মধ্যে ইজি দিয়ে ওয়াশ করে নেবেন। আচ্ছা যদি ময়লা হয়ে যায় আর কি। আচ্ছা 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 ঠিক আছে। এটাকে সোনা দিয়েও বাঁধানো যায় আর কি। আর আপনি যেটা দেখাচ্ছেন দেখান দেখি কেমন। পিঙ্ক পাল্টা কি লাগবে? মুক্তর ওই কাড়ের মধ্যে তো সেই ছোট টাপ 100-র মধ্যে যে কাড়ের মধ্যে আছে এই যে 3। এই দেখো রাতের দীঘা। তো বাবা শোনালে আমরা যদি চলে যাই সে রয়ে যাক। হ্যাঁ চলো ওটা ভেতরে দিয়ে যাবো। এত দেরি হচ্ছে কেন? মিস্টার গৌতম ডাকছে যে। এটা দেখো দীঘা। বাসার আগে অপরে দিতে পারে না, ধান খেয়ে দিচ্ছে। কি জানে কত বাজে দেখতে পাচ্ছি না, আমি দেখে বলছিলাম। এবার আমরা দীঘা থেকে চলে যাচ্ছি। বা এই দেখো বন্ধুরা, এটা দীঘায় ঢোকার গেট।
তো আমরা যাওয়ার সময় এটার ছবি তুলতে পারিনি, তাই ফেরার পথে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো কী সুন্দর গেটটা, ওপরে একটা গোল পৃথিবীর মতো দেওয়া আছে, আর এখানে লেখা আছে মানে দীঘার গেট। এটা তো এটা দীঘা যেতে হলে এই গেটের মধ্যে দিয়ে যেতে হয়। রাত্রেবেলা কী সুন্দর লাগছে দেখো, লাইটিংগুলো কী সুন্দর, তোমরা দেখো আর দেখতে থাকো। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা মোটামুটি ভালো আছি। আমার দীঘা ট্যুর এখানেই শেষ হলো। দেখো আমরা দীঘা থেকে বেরিয়ে আসছি, আজকে ওল্ড দীঘাটা দেখালাম। আর ফেরার পথে আমরা মোমো দোকানে গিয়েছিলাম, তো মোমো দোকান থেকে কি কি কিনেছি সেটা বাড়িতে এনে তোমাদেরকে খুলে সব দেখাচ্ছি, তোমরা দেখে নিও। মোমো ছিল, তো ওর সঙ্গে একটা মানে কি বলবো ওটাকে, ছিল স্টু নয়, মানে স্যুপ টাইপের ছিল, আর মোমো ছিল। তো ওইগুলো আমরা তোমাদের সামনে খুললাম, দেখলাম, মানে খাওয়াটা দেখালাম না, খুললাম ওইটাই। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার দীঘা ট্যুরের প্রত্যেকটা এপিসোড তোমরা ভালোভাবে দেখো, আর কেমন হয়েছে বলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন বন্ধুদের বলছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, বাই।